আমাদের এটিআর এর কিভাবে করে রিফুলিং এটা দেখাইছি। Cessna 172 এটা অ্যাভগ্যাস না? হ্যাঁ, অ্যাভগ্যাস। আর আমাদেরটা লাগে জেট A1। তো জেট A1 ওনাদের লাগে অ্যাভগ্যাস। তো অ্যাভগ্যাসে এখন কিভাবে এটাকে রিফুইলিং করবে এটা আমি দেখাবো এখন। এখানে কি আছে, ট্যাঙ্কি আছে, এটা হচ্ছে বোধহয় পাম্প না? হ্যাঁ, পাম্প। আর হচ্ছে এখানে ট্যাঙ্কি, এটা হচ্ছে ড্রাম, ড্রামের মধ্যে ফিউল আছে, ফিউলে এটা হচ্ছে ব্যাটারি। আর এখানে হচ্ছে পাম্প, কতটুকু যাবে এখানে মিটারটা আছে সামনে, এটা মিটার আছে কতটুকু গেল, যদিও লিটারে আছে, ওইখানে লিটার ওঠে। হ্যাঁ, তো এখন আমরা দেখি কিভাবে আমাদের ফিউল নেওয়া হয়। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে রিফুইলিং হচ্ছে, রিফুইলিংয়ের সময় আমাদের ইয়েও লাগবে, একটা ফায়ারের একটা এক্সটিংগুইশার, যেটা বাসার মধ্যে অগ্নি নির্বাপক রাখি। আমাদের বড় বড় এয়ারপোর্টগুলো অনেক সময় ফরেন এয়ারক্রাফটগুলো রিফুইলিংয়ের সময় ওরা ফায়ার কার্ড চায়, যেটা অগ্নিনির্বাপক যন্ত্র হচ্ছে, ওইটা না পরিবর্তে আমাদের এখন কোনো কারণে যদি আগুন লাগে সেই জন্য এক্সটিংগুইশার এখানে রাখানো হয়েছে। আচ্ছা, এখানে যে এটার ফুল হইল কিনা এটা বোঝার কি উপায়? এখানে দেখা যাবে না? আচ্ছা, ফিজিক্যালি দেখবে যে কতটুকু ফিউল হয়েছে, সেই অনুযায়ী এটাকে বন্ধ করে দিবে একজন বলার পরে। তো যাক, এখানে হচ্ছে এটা মোটামুটি ফিউল। এখন আমরা আবার আসবো আমাদের মহিবুলের কাছে ওর এক্সপিরিয়েন্স সম্বন্ধে বলার জন্য। কত যাবে ক্লাইম টু রানিং হেটিং কত? 173 আবার